গীতবিতানের মলাটের মতো সেই ভোর, মাখন রঙের আকাশে লাল কালিতে ছাপা একটা সূর্য, অথচ পাতা উল্টালেই কত রকমের রং। রিকশার রূপলি আওয়াজ, মেয়েদের হলুদ শাড়ি, ছোট্ট গানের দুটো গালে আবির, আর তোমার গলায় পলাশ। দোলে সেই আমাদের প্রথম শান্তিনিকেতন। কালো বাড়ির চাতালে চেনা অচেনা জটলায় নাচে আর গানে সেই প্রথম রঙিন আমাদের রবীন্দ্রনাথ। আমার মুঠোয় সবুজ, আমি সবুজ করে দিলাম তোমার কপাল। মেয়েকে আমার কোলে দিয়ে তখন আঁচলে কোমর বেঁধে নেচে উঠলে তুমিও। বেলা 12টা নাগাদ আমাদের হুল্লোড়ে এসে যোগ দিলেন সুনীলদা। আবির নিয়ে ঝাঁপিয়ে পড়লাম ওর পায়ে। ছোট্ট গানের গাল টিপে আদর করলেন তিনি। ভরাট গলায় গেয়ে উঠলেন রবীন্দ্রনাথের গান। আজ কেউ নেই, না সুনীলদা, না তুমি, না গান। তোমরা সবাই চলে গেছো বর্ষা বসন্ত পেরিয়ে অনেক দূরে। আমার একলা ঘরে আছেন শুধু রবীন্দ্রনাথ। সমী, রানী, বেলা, ছোট বউ একে একে সবাই চলে যাওয়ার পরেও ঘাড় গুঁজে লিখে চলেছেন যিনি। পাণ্ডুলিপির কাটাকুটিগুলো আঁকিবুকির নকশা কেটে ভরিয়ে তুলেছেন সুষমায়। মাখন রঙের দেওয়ালে লাল কালিতে ছাপা রবীন্দ্রনাথের একটা ছবির মতো পাণ্ডুলিপি টাঙানো আছে আমার ঘরে। জীবনের সব ক্ষতচিহ্নগুলো আঁকিবুকি সুর দিয়ে জুড়ে বেঁচে থাকার মতো সুন্দর করে তুলেছেন তিনি আজও।